আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, মেডিসিন প্রতিদিন চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রতিদিনই কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে মিউকোস্পেল। এর জেনেরিক নেম হচ্ছে ব্রোমহ্যাক্সিন হাইড্রোক্লোরাইড বিপি। প্রিভিয়ার্স 100 ml সিরাপটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই সিরাপটির বাজারে খুচরা মূল্য হচ্ছে 40 টাকা। প্রিভিয়ার্স, যারা প্রতিনিয়ত আমাদের রিভিউগুলি দেখে থাকেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে রিভিউতে থাকছে নির্দেশনা কী কী রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়, সেবন মাত্রা এবং পার্শ্ব প্রতিক্রিয়া ও সাবধানতা, গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এর ব্যবহার। প্রিয় ভিউয়ার্স, সেবন মাত্রা হিসেবে বলতে গেলে এটি ব্রঙ্কাইটিস, শুকনা কফ, কাশি এবং স্লেমাযুক্ত কাশির ক্ষেত্রে অত্যন্ত উপকারী। বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য এটি বি ক্যাটাগরির মেডিসিন হওয়াতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং নির্দ্বিধায় খেতে পারে। প্রিয় ভিউয়ার্স, গর্ভবতী মায়েরা অনেক সময় ভয়ভীতির কারণে প্রেগনেন্ট অবস্থায় কফ কাশির বা শুকনা কাশির কোনো ওষুধ খেতে চান না। তারা এই সিরাপটি অবশ্যই খেতে পারেন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে প্রয়োজনে বিশদ পরীক্ষা নিরীক্ষা করেও খাওয়া যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, এটি বি ক্যাটাগরি হওয়াতে অনেকটাই সেফ। সুতরাং কফ কাশি এর জন্য এই সিরাপটি শিশু, বৃদ্ধ এবং সকলেই এই সিরাপটি খেতে পারেন। মাত্রা ও সেবন বিধি: পূর্ণবয়স্ক এবং 10 বছর উপরে শিশুদের জন্য 2 থেকে 4 চামচ 8 ঘন্টা পর পর দিনে 3 বার, প্রারম্ভিক মাত্রায় 4 চামচ দিনে 3 বার। পরবর্তীতে প্রয়োজন অনুসারে ওষুধ দেওয়া যেতে পারে। 5 থেকে 10 বছর শিশুদের জন্য 1 চামচ 4 মিলিগ্রাম দিনে 3 বার এবং 2 থেকে 5 বছর শিশুদের জন্য 2.5 মিলি করে দিনে 3 বার এবং 2 বছরের নিচে শিশুদের জন্য 1 মিলি করে দিনে 3 বার এটি সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া: ব্রোমহ্যাক্সিন পরিপাকতন্ত্রীয় পার্শ্ব প্রতিক্রিয়া মাঝে মাঝে দেখা যায়। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, ঘাম, চামড়া ফুসকুড়ি হতে পারে। অনুপযোগিতা: যারা ব্রোমহ্যাক্সিন হাইড্রোক্লোরাইডের প্রতি অতি সংবেদনশীল তাদের দেওয়া যাবে না। সাবধানতা: যেহেতু মিউকোলাইটিক এক্সপেক্টরেন্ট এর পাকস্থলীয় মিউকাস এবং স্তরের উপর ক্ষতিকর প্রভাব রাখার সম্ভাবনা থাকে, তাই ব্রোমহ্যাক্সিন হেপাটিক আলসার আছে এমন রোগীদের ক্ষেত্রে সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। প্রিয় ভিউয়ার্স, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার: ক্যাটাগরি বি গর্ভাবস্থায় ব্যবহারে ভ্রূণের উপর কোনো ক্ষতিকর প্রমাণ পাওয়া যায়নি, তবে মায়ের দুধের সাথে ব্রোমহ্যাক্সিন নির্গত হয় কি না তা জানা যায়নি, কাজেই স্তন্যদানকালে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। আর এ সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আর সবার আগে সকল ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো মিউকোস্পেলের রিভিউ এই পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলেই সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।